বদ্রির যে কালেকশনগুলো রেখেছো ওগুলো দাম কত রেখেছো? এই সাইড এগুলো যা আছে 300 টাকা জোড়া। যা আছে সব 300 টাকা জোড়া, ছোট বড়? ছোট বড় যেটা পছন্দ সেটা। আচ্ছা 300 টাকা। আর উপরে এগুলো এইগুলো ফিঞ্চ আছে 200 টাকা জোড়া। ফিঞ্চগুলো 200 টাকা জোড়া, তাই তো? যা নেবে। আর এই জাবার দুটো, জামাগুলো 300 টাকা। এটা কি সিলভার জামা বলে? এটা সিলভার আছে, এটা ব্ল্যাক আছে। আচ্ছা আচ্ছা, এইগুলো জোড়া কত বললে? জোড়া এইটা জোড়া না, এই দুটো সিঙ্গেল সিঙ্গেল আছে, একটা 300 টাকা পিস আছে। আচ্ছা 300 টাকা পিস, তাই তো? আর লাভবার তো ভিজে গেছে বৃষ্টিতে, হ্যাঁ এতক্ষণ মারাত্মক বৃষ্টি হয়েছে। আর এই দুটো ওই দুটো আছে 1200। আচ্ছা দুটো সামনে দেখতে পাচ্ছ, এই দুটোর দাম হচ্ছে 1200 টাকা। বৃষ্টির জন্য একদম ভিজে পুরো হয়ে গেছে, সমস্যার কিছু নেই, ভালো পাখি, স্নান হয়ে গেছে পুরো। আর ককাটেলগুলো কত রেখেছো দাম? 2000 টাকা জোড়া। অ্যাডাল্ট আছে নাকি? হ্যাঁ। বলো দাদা কি লাগবে? নাম্বার আছে, কমে দেবো মানে। আর নিচে যে অর্ডারটা থাকবে এখন কম, এই দুটো 1300 টাকা জোড়া। এই দুটো 1300 টাকা জোড়া। অ্যাডাল্ট বাচ্চা? এই দুটো ফুল অ্যাডাল্ট। আচ্ছা এগুলো ফুল অ্যাডাল্ট। বাড়িতে নিয়ে গেলে কিছুদিন মধ্যে হাঁটি দিলেই ডিম বাচ্চা করানো যাবে, তাই তো? ডিম বাচ্চা করানো ওকে তো, কোনো সমস্যা হবে না তো? আর যদি মনে করো কেউ যদি তোমার কাছ থেকে পাখি নেয়, হ্যাঁ যদি বেশি পাখি নেয় বা পাখি নিতে চায় পোষার জন্য, কেউ বাড়ি থেকে নিতে পারবে? রবিবার ছাড়া বাড়ি থেকে নিতে হবে। রবিবার ছাড়া? আচ্ছা রবিবারই শুধু তোমার হচ্ছে হাটে, আর এছাড়া তুমি পুরো বাড়িতে, তাই তো? আর কেনা বাচ্চা করো পাখি দরকার, বাড়িতে অনেক বাচ্চা আছে বিক্রি করার জন্য, সব হবে তো? আচ্ছা দেখো আমার যে কমেন্ট করেছিলে, ঠিক আছে, যে কমেন্ট করেছিলে যে পাখি বিক্রি করে নাকি হাটে, কেউ যদি কেনে নাকি, ঠিক আছে, তাহলে দেখো দাদা কিন্তু সব কিনে নেবে। তোমার নাম্বারটা যদি বলে দাও। নাম্বার হচ্ছে 7439270899। আচ্ছা তোমার নামটা বলো। আচ্ছা তো আকাশদার কাছে যে কোনো তোমরা পাখি চাইলে কিন্তু তোমরা সব পেয়ে যাবে, ঠিক আছে? এবং ছোট বড় সব কিছু পেয়ে যাবে, অ্যাডাল্ট পাখি সব পেয়ে যাবে। আর কেউ যদি কেনো তোমরা আকাশদার যদি বাড়ি থেকে পাখি বিক্রি করো তাহলে আকাশদার সাথে যোগাযোগ করতে পারো। ঠিক আছে দাদা, থ্যাংক ইউ। তাহলে লাভবার্ডগুলোর দাম কত রেখেছো দাদা? 1200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা দেখো এখানে লাভবার্ড 1200 টাকা পেয়ে যাচ্ছে, পুরো ফ্রেশ পাখিগুলো, পুরো অ্যাডাল্ট ফ্রেশ পাখি এখানে 1200 টাকা তোমরা পেয়ে যাবে। এগুলো সব সেল হয়ে গেছে। নিচে ককাটেল হলো কত রেখেছো দাদা? 2200 টাকা। পুরো ফ্রেশ পাখি, তাই তো? একদম অ্যাডাল্ট? হ্যাঁ আচ্ছা পুরো অ্যাডাল্ট ফ্রেশ পাখি 2200 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো নিচেও আরও অনেক কালেকশন আছে, নিচে পিঞ্জের কালেকশন রয়েছে, এদিকে বুদরির কালেকশন রয়েছে। এইটা তো বলতে ফিমেল দেখতে হবে। কালো থেকে দাদা 400 টাকা জোড়া দাদা। 400 টাকা জোড়া, একদম সব রেড আই। দেখতে পাচ্ছ তোমাদের সামনে সব রেড আই, তো ভালো ভালো কিন্তু কালেকশনের মধ্যে এখানে পেয়ে যাবে তোমরা আসলে। দাদা কোন দুটো কত দাদা? এটা উইথ ডিএনএ 3500 টাকা। আচ্ছা ডিএনএ, পুরো ডিএনএ দিয়ে, তাই তো? 10 টাকা ছাড়ো না তো যাবো তো। আরে সবাই হচ্ছে অল্পটা করে দিই। 370 টাকা ফেরত দে। কোনটা নেবে কোনটা নেবে? ওই কোনটা নেবে না? ওইটা এটা ফিমেল আছে। জলের হাড়ি লাল চোখগুলো কি দাম পড়ছে? লাল চোখ ছাড়ো, এসব লাল চোখ তো হালকা পাতলাই দেখাতে পারলাম, কারণ বিশাল বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক দোকান উঠে চলে গেছে, তো আর খুব সমস্যা হয়ে গেছে বৃষ্টির কারণে। তো সেই কারণে যে কটা তোমাদের দেখাতে পারলাম হালকা পাতলার দাম, চেষ্টা করবো পরের সপ্তাহে আরও ভালো কালেকশন এবং ভালো সব দাম, কত বয়স কী না আছে কী পাখি সেটা দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সব ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ঠিক আছে, তো এখানে ভিডিওটি শেষ করলাম, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। থ্যাংক ইউ।